আমরা অলরেডি ব্রিটিশ অ্যাকসেন্টের যে অ্যালফাবেটগুলো সবাই শিখেছি তো, কিন্তু তার মধ্যে যে প্রবলেমেটিক যে লেটার্সগুলো আছে সেগুলো কি এইগুলো, যেমন এই, যেই, খেই, ও, ফি, খেও, আ, ঠি। এইবার দেখো সবার প্রথমে আমরা এই যে এই আছে এইটা দিয়ে আমরা ভালো করে উচ্চারণ শিখব, ঠিক আছে? তো দেখো প্রথমে আমি লিখেছি কি GHE। তো আমরা বাঙালিরা এটাকে কি বলি? গেট। এ গেট, এ বলছি না, এ সাউন্ড হচ্ছে না। আবার পরেরটা দেখো LATE, আমরা বলি কি? লেট। এ সাউন্ড হচ্ছে তো, এ। আবার দেখো পরেরটা আমি লিখেছি ডে। ডে, আমরা বলছি ডে, বাঙালিরা বলছি ডে। এ, প্রত্যেকটা দেখো এ সাউন্ড আসছে, ঠিক তো? ঠিক বলছি তো নাকি? কিন্তু দেখো আমরা যখন লিখছি BAT তখন হচ্ছে কি? ব্যাট। CAT, খ্যাট। BAD, ব্যাট। এই প্রত্যেকটাই দেখো সাউন্ড হচ্ছে, ব্যাড, খ্যাট। তো এক্ষেত্রে এ সাউন্ডটা এ বলছি না, কিন্তু এখানে যে শব্দগুলো লিখেছি সেগুলোর প্রত্যেকটা দেখো এ সাউন্ড আসছে। গেট, লেট, ডে, মেক, টেক, তাই তো? তো যখন এই এ সাউন্ড হচ্ছে তখন কিন্তু পাল্টে যাচ্ছে, সেটা হয়ে যাচ্ছে এই। কি হচ্ছে? এই। তাহলে কি হচ্ছে? গেট, লেট, ডে, মেক, টেক, পেজ, পেপার, কেবল, টেবল, লেটার। দেখো এইগুলো দিয়ে যদি সুন্দর ছোট ছোট সেন্টেন্স বানাই কত সুন্দর লাগবে। Open the gate. Oh, I'm so late. The day is very beautiful. Make tea for me. Take me to the school. Turn over the page. See the newspaper. See, there is a cable. There is something on the table. Come later. Okay, বুঝতে পেরেছো তোমরা সবাই? ওকে, সেই সঙ্গে এইটাও মনে রাখবে যে শব্দের শেষে LE হতে পারে সেগুলো কিন্তু আমরা বাংলাতে বলছি এল। অ্যাপেল, চ্যানেল, লেভেল এরকম বলছি, কিন্তু ওটা ব্রিটিশ অ্যাকসেন্টে হবে অল। কি হবে? অল। তাহলে কি হবে? সেইটা হচ্ছে দেখো লেভেল, চ্যানেল, এক্সাম্পল, camel, apple, table, cable। এগুলো বুঝতে পেরেছো তোমরা? বাড়িতে প্র্যাকটিস করতে পারবে তো? ওয়াও, ফ্যান্টাস্টিক, ভেরি গুড।